বন্দে মাতরম, যার অর্থ মা তোমার বন্দনা করি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের বন্দে মাতরম ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এমন একটি গান যা ব্রিটিশ সাম্রাজ্যের ভিত পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল। ব্রিটিশরা এই গানটির শক্তির প্রতি এতটাই ভীত সন্ত্রস্ত ছিল যে জনসম্মুখে এই গানটি গাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। এই গানটি কেউ গাইলে তার জেল পর্যন্ত হতো এবং তার উপর চলত অকথ্য নির্যাতন, নিপীড়ন। তাই বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি ভারত মাতার প্রতি ভক্তির এমন এক স্লোগান যা এক সময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের এক সুতোয় বেঁধেছিল। 1896 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এই গানটিতে সুরারোপ করেন। তারপর ঋষি অরবিন্দ ঘোষ থেকে শুরু করে মহান নেতাজি সুভাষচন্দ্র বসু প্রত্যেকেই এই গানটির মধ্য দিয়ে অনুপ্রাণিত হন। আজ যখন পশ্চিমবঙ্গের প্রশাসনিক স্তরে আমাদের জাতীয় প্রতীক অশোক স্তম্ভের মর্যাদা পুনরুদ্ধার হয়েছে, তখন এই বন্দে মাতরম গানটি আমাদের আবারও মনে করিয়ে দেয় আমাদের একমাত্র পরিচয় আমরা সবার আগে ভারতীয়, আমরা সবার আগে ভারতবাসী, আর এটাই হচ্ছে আমাদের ঐতিহ্য। এটি কোনো বিশেষ স্তরের নয়, বরং এটি প্রতিটি বাঙালি তথা প্রতিটি ভারতবাসীর গর্বের প্রতীক। তাই বন্দে মাতরম শুধুমাত্র একটি সাধারণ গানই নয়, এটি আমাদের চেতনা। ইতিহাস থেকে শুরু করে আধুনিক সময় পর্যন্ত এই গানটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা দেয়। বর্তমানে পশ্চিমবঙ্গে প্রশাসনিক পরিবর্তনের যে আবহ, সেখানে এই বন্দে মাতরম গানটি কিন্তু নতুন করে আবার আলোচনায় এসেছে। বিদ্যালয়ের কচিকাচারা বিদ্যালয়ের প্রার্থনা সভায় সমবেতভাবে মিষ্টি কচি গলায় এই গানটি গেয়ে উঠবে, আর নতুন প্রজন্মের হাতে আমাদের এই ঐতিহ্যকে তুলে দেওয়াই আমাদের নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য। তাই আসুন দলমতের ঊর্ধ্বে উঠে আমরা আমাদের মাটির সেই সুরকে সম্মান জানাই। আমরা একসাথে গেয়ে উঠি ভারত মাতার প্রতি ভক্তির সেই মহান স্লোগান, বন্দে মাতরম, বন্দে মাতরম, সুফলা সুজলা মলয়জ শীতলা, শস্য শ্যামলা মাতরম বন্দে